তোমাকে বিশ্বাস করতে জয়ই শিখিয়েছিল। ও বিশ্বাস করত তোমার কাছে কিছু মন থেকে প্রে করলে তুমি তা পূরণ করো। আমি তো সবসময় মন থেকে শুধু একটা জিনিসই প্রে করেছি, জয়ের ভালো থাকা। আজ ওকে খুব দেখতে ইচ্ছা করছে, কেন জানি না মনে হচ্ছে ও আমার খুব কাছাকাছি আছে। আজ ওর জন্মদিন, তুমি ওকে ভালো রেখো। এতগুলো বছর পর তোমায় এভাবে দেখবো ভাবিনি। কেমন আছো জয়ী? এসব কি করে হলো জয়ী? চশমা কবে নিলে? এড়িয়ে যাচ্ছ? কোনো কিছু না জানি মাঝপথে কলেজ ছেড়ে চলে গেলে, কোনো যোগাযোগ রাখলে না, নাম্বারটাও পাল্টে ফেললে। সেই সময় আমার একজন বন্ধুর প্রয়োজন ছিল, সেই সময় তো তুমি ছিলেই না। আমি কিন্তু সবসময় তোমার পাশে ছায়ার মতোই থাকতে চেয়েছিলাম, শুধু কখনো বলে উঠতে পারি নিজের মনের কথা। হয়তো বা তুমি বুঝতে চাওনি বলেই আমারও আর তোমার কিছু বলা হয়নি। ঠিক বুঝলাম না কি বলতে চাইলে। তোমার মনে পড়ে যে যেদিন এই শহরটাতে আমি প্রথম আসি, সেদিন এই এত বড় শহরটা পুরোটাই ছিল আমার কাছে অজানা। আর এই অচেনা অজানা শহরে তুমিই ছিল আমার একমাত্র বন্ধু, আমার একমাত্র ভরসার জায়গা। বেশ তো ছিলাম অন্য মনে, ডাকলি কেন বল? চুপি চুপি কানে কানে ফেরারি গল্প বল। বেশ তো ছিলাম অন্য মনে, ডাকলি কেন বল? চুপি চুপি কানে কানে ফেরারি গল্প বল। অভিমানে অনুরাগে ভুলিয়ে রাখার ছল, চুপি চুপি কানে কানে ফেরারি গল্প বল। আমি তোর উত্তরের আশায় কবিতার খাতা সাজিয়ে যাই, তুই সময় পেলে আমার কথাও ভাব। তুই হলি মনের ছোড়া গলি, ক্যানভাসে রং তুলি এঁকে ফেলি তোকে। তোর কিছু বানানো নাম ধরে আমিও ভুল করে ডেকে ফেলি তোকে। Thank you.
করেই আমার মনের কাছে আয়, মনের কথা মুখে এলেই আবার হোঁচট খাই, তোর কথা শুধু আসে মনে ভাবি অনর্গল, চুপি চুপি কানে কানে ফেরারি গল্প বল। আমি তোর উত্তরের আশায় কবিতার খাতা সাজিয়ে যাই, তুই সময় পেলে আমার কথাও ভাব। তুই হলি মনের চোরা গলি, ক্যানভাসে রং তুলি একে ফেলি তোকে, তোর কিছু বানানো নাম ধরে আমিও ভুল করে ডেকে ফেলি তোকে। তুই হলি মনের ছোঁয়া গলি, ক্যানভাসে রং তুলি একে ফেলি তোকে, তোর কিছু বানানো নাম ধরে আমিও ভুল করে ডেকে ফেলি তোকে। এখনো আকাশে তারা খসা দেখে বিয়ে করো জয়ী, মনে থাকবে না কেন বলো? শহর ছেড়ে চলে গেলেও মন তো এখানেই রয়ে গিয়েছিল। তোমার সাথে থাকতে থাকতে বন্ধুত্ব যখন ভালোবাসায় বদলে গেল বুঝতেও পারলাম না। আর ভালোবাসা বলে কলেজ ছেড়ে চলে গেলে খানিকটা তাই। জয়ী, আমি তো গ্রামের ছেলে, শহরে এত কথা বিশেষ অভ্যস্ত ছিলাম না, কী করে তোমাকে মনের কথা বলবো বুঝতেও পারছিলাম না। তারপর একবার নিজের সবটুকু শহর সঞ্চয় করে বলতেও গিয়েছিলাম তোমার, কিন্তু আমার কথা শোনার আগেই তুমি আমায় রোহিতের কথা জানালে, বললে তোমার রোহিতকে ভালো লাগে, রোহিতও তোমাকে পছন্দ করে। বুঝলাম তোমার এই শহরে আমার প্রয়োজন ফুরিয়েছে, এবার আমায় যেতে হবে। তুমি সুখী হয়ে ভেবেই কিন্তু আমার এই শহর ছেড়ে চলে যাওয়া, তাহলে তুমি কেন সুখী হলে না জয়ী? আর এই রোহিতেরই বা কী হলো? সুন্দরবন বেড়াতে যাই, সেখান থেকে ফেরার পথে আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট করে, বাবা মা দুজনেই আমাকে ছেড়ে চলে যায়। নার্সিংহোম থেকে ফেরার পর ইনবক্সের ভিতরে অনেকগুলো SMS জমা হয়েছে দেখলাম। একটু সুস্থ ওঠার পর রোহিতের সাথে দেখা করার সিদ্ধান্ত নিলাম, হয়তো সেটাই ছিল আমার জীবনের সব থেকে বড় ভুল। ওয়ান্ডারফুল, কি ভেবেছিলে ব্যাপারটা এই ঝাঁপি করে আমার ঘাটে ঝুলে পড়বে? কি রোহিত, কি রোহিত, এই জন্য দেখা করে তো তালবাহানা, একটার পর একটা SMS ড্রপ করে গেছি কোনো রিপ্লাই পাইনি। রোহিত স্যার না কার জন্য 1 মান্থ ওয়েট করে থাকেন, এতগুলো দিন বেকার নষ্ট হয়ে গেল। ব্যাস রোহিত, বলতে চাইছি তুমি শুনতে চাও, তোমার সাথে দেখার পর
তোর মতো মেয়েদের নাই ভালোভাবে চিনি। জাস্ট লিভ। সে যে স্বপ্ন ভাঙে প্রতিবন্ধকতা যে তার মানসিকতায় যে তোমার মতো একটা মেয়েকে রাস্তায় ছেড়ে যাওয়ার কথা ভাবে। মনকে শক্ত করো জয়ী, আমি আছি। এই সময় আমার তোমার ভালোবাসা বোঝা উচিত ছিল, সে সময় তো বুঝতেই পারলাম না। আজ আর তোমার বোঝা হতে চাই না, তবে আমি ভালো আছি। স্কুলে পড়াই, বাকি দিনগুলো আমার ওদের সাথেই কেটে যাবে। তাই তাই তুমি সুখী হও, ভালো থেকো শুভ, আমি আসি। আমি কিন্তু এতগুলো বছর একাই রয়ে গেলাম শুধু তোমার সাথে কাটানো ভালো মুহূর্তগুলোর কথা ভেবে। তাই আজ আর আমায় ফিরিয়ে দিও না, আমি যে এই বুঝে সারা জীবন বইতে চাই শুধু তোমায় ভালোবেসে। জীবন পরিবর্তনশীল, কিন্তু ভালোবাসা নয়। যে ভালোবাসা অন্তরের, সে সমস্ত প্রতিবন্ধকতাকে দূরে ঠেলে কাছে টেনে নিতে পারে ভালোবাসার মানুষটিকে। আর এই নিয়েই আমাদের ফেরারি গল্প।